Press the bell icon on the YouTube app and never miss another update. আসসালামু আলাইকুম, নূর টেলিকম 2 ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি স্বাগতম। আজকে আবার নতুন একটা কাজ নিয়ে আসলাম। সাধারণত এই মোবাইলটি হটওয়েভ R8+ মোবাইলটি হটওয়েভ সিরিজের যে কয়টা মোবাইল আছে বেশিরভাগ মোবাইলই আর কি আপনার এই প্রবলেমটা ফেস করা লাগে। সেটা হচ্ছে গিয়ে সফটওয়্যারজনিত প্রবলেম হচ্ছে গিয়ে আপনার এটা ফ্ল্যাশ নেয় না, আর ফ্ল্যাশ নিলে হ্যাং লোগো হয়ে দাঁড়িয়ে থাকে, কোনোভাবে রান করে না। তো এটা সেন্স আছে বর্তমানে আপনার, এটা সেন্স আছে আপনার 8 সেন্সে দাঁড়িয়ে থাকে। আমি আপনাদেরকে পাওয়ার সাপ্লাই দেখাচ্ছি। আমি পাওয়ার সুইচ টেস্ট করার সাথে সাথে দেখেন এখানে রিডিং আসছে 5, 6, 7 এর বেশি আসে না। আমার মিটারটা আবার ডিজিটা একটু বেশি, তো এটা আপনার 56 উঠে আসে, তার মানে 5 রিডিং, 5-এর একটু বেশি, মানে 6 এর এসে দাঁড়িয়ে আছে। এটা সেট রান হচ্ছে না। তো এটা সাধারণত বেশিরভাগই emmc থেকেই প্রবলেমটা দেয়। তো চলেন আমরা আজকে এই কাজটা করে দেখাই। আমি সুবিধার্থে মোবাইলটি খুলে নিয়েছি। আমরা খুব সতর্কভাবে এটার রেবন, টাচের রেবন এবং বায়ার বেট এবং পাওয়ার সুইচ এগুলি সতর্কভাবে খুলে নেব। আমাদের এই আইসিটা প্রবলেম, emmc প্রবলেম, এসকে হাইনিক্স আইসিটা। তো আমরা আবার দেখান ক্যামেরার খুলে নিলাম। আমরা সিপিআইসিটাকে খুব সুন্দর করে ঢাকিয়ে নেব, অবশ্যই ঢেকে নেব এই কারণে যাতে কোনোভাবে কোনো রকম হিট না লাগে অন্য emmc আইসি খোলার জন্য। এটা সুন্দর করে ঢেকে নিলাম। এখন আমরা একটা কয়েন দিয়ে দিব যাতে এটা ফুল সেফটি থাকে। আমরা আইসিটা খুলে নেব। আমরা আইসিটা খুলে নিলাম সুন্দর করে। আইসিটা খুলে নিয়েছি, আইসিটার বল নষ্ট হয়নি। তারপর আমরা এটা রিবিলিং করব নতুন করে। এটা আগে দেখব বক্সে কিছু লাগিয়ে কী অবস্থা। jtag বক্স দিয়ে আমরা এটা প্রোগ্রামিং করব। তো এটা আমরা ক্লিন করে নিই। আমরা লিড রিমুভার দিয়ে আইসিটাকে ক্লিন করে নিচ্ছি যাতে একটা বলও না থাকে। বলগুলি ফ্রেশ করে ফেলতেছি একবারে। সুন্দর করে ফেললাম।
আইসিটি ক্লিন করা শেষ। এটা হচ্ছে BGA 186 নম্বর আইসি। আমরা 186 নম্বর স্লটে সিলেক্ট করাই আছে, জাস্ট আমরা দিক দেখিয়ে বসিয়ে দেব, দিক দেখিয়ে বসিয়ে দেব। আমরা জিটি বক্সে কানেকশন করে দিলাম। এখন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাব। কম্পিউটার স্ক্রিনে ডাবল ক্লিক লাগে। আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আমরা জিটেকটা ওপেন করার পর আমরা চেক emmc-তে ক্লিক করলাম। আইসিটির কন্ডিশন দেখি, পার্টিশন সব ঠিক আছে। আমরা এটা আবার ক্লিন করে আবার চেক দিয়ে দিচ্ছি। পার্টিশনগুলি সব পুরো ঠিক আছে। এটা হচ্ছে R8+। তো আমরা রাইট বাই ব্যান্ডারি ক্লিক করব। স্পিড টার্ম, এটা স্পিড টার্মে সিলেক্ট করলাম। এখন আমরা প্যাচ পেন দিব, প্যাক পেন দিব। প্যাক ফাইলের ভিতরে গিয়ে আমাদের ফ্লাশ ফাইলটি খুঁজে নিয়ে আসতে হবে। ফ্লাশ ফাইলটি আমার ভিতরে রাখা। আচ্ছা, R8+ ওকে ফাইল, আমার টেস্টেড ফাইল রাখা আছে। আমাদের এই ফাইলটা কনভার্ট করতে হবে, এর জন্য আমরা CM টু ডঙ্গল দিয়ে কনভার্ট করে নেব। এক্সট্রায় যাব, গিয়ে কনভার্ট ফাইলে ক্লিক করব। R8+ যাব, ফাইলটা গিয়ে আমরা কনভার্ট করে এখানে রেখে দেবো, যেখানে আছে সেখানে রেখে দেবো। আমাদের ইচ্ছাগুলো আমি ডেস্কটপে রাখতে পারি, ইচ্ছাগুলো ডেস্কটপ সিলেক্ট করে দিয়ে ডেস্কটপে সেট করে দেবো। আমাদের এই ফাইলটি এখানে চলে আসছে। আসলে সরাসরি কাজ দেখানোর জন্য ভিডিওটি একটু লং হয়ে যায়, তারপর সুবিধার্থে একটু কষ্ট হলেও স্কিপ করবেন না, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। আমাদের ফাইলটি কনভার্ট হয়ে গেছে, আমরা সিমটি কেটে দেবো। এই হচ্ছে আমাদের ফাইল। তো আমরা আবার যাব রাইট বাই ব্যান্ডারি, স্পিড টার্ম সিলেক্ট করে নেব, প্যাক ফাইলে ক্লিক করে ডেস্কটপ চলে যাব। গেলে আমাদের এই ফাইলটা এখানে দেখা দেবে, এখানে গিয়ে ওপেন করে দেবো। আমাদের ফাইলটি চলে আসছে। এখন আমরা জাস্ট রাইটে ক্লিক করবো। অবশ্যই রিপার্টিশনে ক্লিক থাকতে হবে, রাইট করে দেবো। কিছুক্ষণ সময় নেবে আমাদের ফাইলটি রাইট নিতে। আমরা ভিডিওটি একটু স্কিপ করে দিই, কারণ এখানে সময় নেবে, অনেকক্ষণ সময় নেবে। তো আমরা এটা এই পর্যন্ত আসার পর আমরা আবার স্টার্ট করে দেব। আমরা ভিডিওটি স্কিপ করি। আমাদের প্রোগ্রামিং করা প্রায় শেষ দিকে। এর মধ্যে আমি এটা ক্লিন করে নিয়েছি, আইসি লাগানোর জায়গাটা লিড রিমুভার দিয়ে। আমাদের প্রোগ্রামিং করা শেষ, আমরা একটু চেক দিয়ে নেব।
প্রোগ্রামটা ঠিক আছে না, পার্টিশনটা আমাদের পার্টিশন খুব সুন্দর ঠিক আছে। আমরা আইসি খুলে ফেললাম, আমরা লেবেলিং করব। লাগবে না, আইসি রিবিলিং করার জন্য অবশ্যই বল পেস্ট লাগবে। বল পেস্ট নিয়ে নিলাম টুইজারের মাথায়। আমরা বল পেস্টটা লাগিয়ে নিলাম। এটা টিস্যু দিয়ে পরিষ্কার করে নিলাম। টুইজার দিয়ে ধরে এটা আস্তে ছেড়ে দেবো। তারপর আবার একটু হালকা হিট দিয়ে দিব, আমাদের বল হয়ে যাবে। আমাদের আইসিটা রিবিলিং হয়ে গেছে। আমরা একটু হালকা এটা পেস্ট দিয়ে একটু হিট দিয়ে নিব, যাতে আইসি বলগুলি বাঁকা থাকলে এটা যদি সোজা হয়ে যায়। ব্যাস, হালকা একটু হিট দিয়ে নিলাম, ঠান্ডা করতে হবে একটু, সাথে পরিষ্কার করে নিব। আইসির দিক দেখে সুন্দর করে বসিয়ে দিব। নির্দিষ্ট জায়গায় আইসিটা রাখবেন। সরি, রাখার পর এখানে সুন্দর করে হিট দিবেন। আমি টুইজারের মাথায় একটু পেস্ট নিয়ে নিলাম আগে থেকে। হালকা পেস্ট দিয়ে দিব, যাতে আমাদের আইসিটা জায়গা মতো চলে যায়। আমরা চুল পরিমাণ নাড়া দিয়ে দিয়েছি। চুল পরিমাণে একটু নাড়া দিলে আইসিটা সুন্দরভাবে পারফেক্টভাবে বসে যায়। আইসিটা ঠান্ডা হোক। আমরা পরিষ্কার করে নিলাম। এখন আমাদের এইটাই ফ্লাশ করতে হবে, মোবাইলটা ফ্লাশ করার পর পারফেক্টভাবে রান হবে। এর জন্য আমি পাওয়ার সাপ্লাই কানেকশন করে নিচ্ছি। দেখাবো তুমি দেখাবো। আমি পাওয়ার সাপ্লাইটা কানেক্ট করলাম আবার। এটা হচ্ছে বোর্ড কি, ফ্লাশ করার জন্য স্পিড টার্ম। বোর্ড কিটা আমরা সিলেক্ট করে নিলাম। আমরা সিপিইউ সিলেক্ট করানোর পর ফ্লাশ লাইটটি লোড করে নেব। ফ্লাশ লাইটটি নিয়ে নিলাম।
আমরা এখন ফ্লাশ ক্লিক করে দিয়ে এটা ফ্লাশ করে দেবো। আমাদের ফ্লাশ স্টার্ট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের ক্লাস কমপ্লিটের দিকে। আমাদের ক্লাস কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটা দেখবো কি অবস্থা, অন হয় কিনা। আমরা এটা লাগিয়ে দেখবো কি অবস্থা, অন হয় কিনা। আল্লাহর রহমতে আমাদের সেটটা রান হয়ে গেছে। দুইবার কম্পিউটার না দরকার নেই, এবার আমি অন করে আমাদের সেটটা আল্লাহর রহমতে রান হয়ে গেছে। আর কোনো সমস্যা নেই।